যেদিন কেউ চাকরি হারিয়ে চোখের পানি মুছছে, সেই দিনই কেউ না কেউ চাকরিতে প্রমোশন পেয়ে দামি রেস্টুরেন্টে ট্রিট দিচ্ছে। লাইফে কিছু একটা করতে না পারার কারণে যেদিন আপনাকে ছেড়ে কেউ একজন চলে গেছে, সেই দিনই কোনো একটা প্রতিষ্ঠিত ছেলের কাছে কয়েকটা মেয়ের বিয়ের বায়োডাটা এসেছে। হাত পা গুটিয়ে বসে না থেকে সিরিয়াসলি একবার লাইফকে নিয়ে ভাবুন তো। আজীবন সময় দিয়েছেন নিম গাছের নিচে, আর এখন বলেন জীবন এত তিতা কেন? দোষটা কার ছিল? ভাঙা সিন্ধুকে কেউ টাকা রাখে না, নষ্ট ঘড়ির কেউ যত্ন নেয় না। এই সিম্পল হিসেবটা কেন বোঝেন না? আপনি যখন রাত জেগে দুনিয়ার হতাশা লিখে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কমেন্টে সিম্প্যাথি আদায় করছেন, তখন হয়তো অপর প্রান্তে কেউ রাত জেগে ফ্রিল্যান্সিং করছে। আপনি কমেন্টে প্রচুর সিম্প্যাথি পাবেন, আর সে পাবে অ্যাকাউন্টে টাকা। হিসেবটা খুব সিম্পল, যে যেটার জন্য কাজ করেছে সে সেটাই পেয়েছে। আপনি যখন স্টুডেন্ট লাইফে বাবার টাকায় বন্ধুদের সাথে মাস্তি করেন, দামি রেস্টুরেন্টে খেয়ে ফেসবুকে চেক ইন দিতেন, তখন আপনার কোনো এক বন্ধু ক্লাস অ্যাসাইনমেন্ট আর নোট নিয়ে ব্যস্ত ছিল। কয়েকটা বছর শেষে ফলাফল এটা দাঁড়ালো যে সে এখন বড় কোম্পানির সিনিয়র অফিসার হয়ে যখন দামি রেস্টুরেন্টে অফিসিয়াল মিটিং করে, আর আপনি দুর্বল সিজিপিএর সার্টিফিকেট নিয়ে টঙের দোকানে চা খেতে খেতে চাকরির বিজ্ঞপ্তি খোঁজেন। এতটুকু পার্থক্য তো হওয়ারই কথা। যে বয়সে লাইফটাকে আপনার জয় করার কথা, আপনি সে বয়সে করেছেন এনজয়। তাই যখন এনজয় করার সময়, তখন বেকারত্ব জয় করতেই হিমশিম খাচ্ছেন। এনজয় তো অনেক দূরের বিষয়। আপনার বন্ধু যখন বিসিএস ক্যাডার কিংবা ব্যাংক অফিসার হয়ে বিয়ের জন্য পাত্রী খুঁজছে, আপনি তখন টিকে থাকার জন্য সামান্য একটা চাকরি খুঁজছেন। কারণ আপনি যখন ক্লাস ফাঁকি দিয়ে ডেটিং করতেন, আপনার ওই বন্ধুটি তখন ক্লাসে বসে নোট করত। আজ আপনার ডেটিং পার্টনারগুলোর একটাও নেই। তারা আজ প্রতিষ্ঠিত কারো লাইফ পার্টনার। অনেকেই এটা বলে থাকেন যে যারা পড়াশোনা করে না, ব্যাক বেঞ্চার হয়, তারা নাকি জীবনে অনেক ভালো কিছু করে। ভাই থামুন, সবাই বিল গেটস কিংবা থমাস আলভা এডিসন হয় না, সবাই মার্ক জুকারবার্গ বা স্টিভ জবস হয় না। সেজন্য এসব না নিয়ে ভেবে জীবন নিয়ে ভাবুন। অনেকে দিন শেষে হতাশ হয়ে বলেন, শালার ভাগ্যটাই খারাপ। আপনার ভাগ্য আজ আপনাকে এখানে আনেনি, আপনিই আপনার ভাগ্যকে এত নিচে নিয়ে এসেছেন। বাড়ির পাশে ময়লা ফেলে তা থেকে কিভাবে ফুলের সুবাস আশা করেন? কাজ যা করেছেন রেজাল্টও তাই পাবেন। সুতরাং সময় থাকতেই যেন আমরা সময়ের মূল্য বুঝি, কারণ প্রতিটি মুহূর্তই জীবনে অনেক গুরুত্বপূর্ণ। সবসময় এটা মনে রাখবেন যে সব ব্যাকবেঞ্চাররাই স্টিভ জবস, বিল গেটস অথবা আম্বানি হতে পারে না। আবার অনেক সময় ভালো পড়াশোনা করেও ভালো চাকরি পাওয়া যায় না। সেজন্য নিজেকে চিনুন, নিজের মধ্যের সেরাটাকে বের করুন। আপনি যেটা পারবেন তার পেছনে লেগে থাকুন। যতক্ষণ না সাকসেস পাবেন ততক্ষণ লেগে থাকবেন। দেখবেন একটা সময় আপনার ওই কাজটাই আপনাকে সফলতার পথ দেখাবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে সফল হওয়ার তৌফিক দান করুক।